এই মেকি, এই খাবারটা খেয়ে নাও। বাবু, আমাকে আপনি দিবেন না খাবার? দেব না কেন? এই নাও তোমার খাবার। বাবু, এটা কি খাবার? এইটাই তোমার খাবার, খাইলে খাইবে না খালি না খেলে। এখন আমি অনেক মাছ মাংস খাবো। খুব মজা। মালিক আমাকে বাসি খাবার দিয়ে মাছ মাংস খাচ্ছে। মালিক, আমাকে এক টুকরা দেন না মাংস। দেব না তোমাকে, তুমি আগের সে অনেক দুষ্ট হয়ে গেছো। আরে আমাকে ফোন করছে, আমি চলে গেলাম। যান যান, চলে যান। এই সুযোগে আমি মাছ মাংস খেয়ে নিবো। আমাকে বাসি খাবার দাও, এই সুযোগে আমি সব খাবার নিয়ে নিবো। আরে মেকি, তুই খাবি নাকি? দাঁড়া, তোকে দিব। আমি আগে মন ভরে খাবার খেয়ে নেই। খাওয়া কমপ্লিট হয়ে গেল, এই নি, এখন তুই খা। আর এখন তোর আমি একটা সেলফি তুলবো। হি হি হি।